আরে বাবা হলুদ পাখি যাই বলো না কেন, নিজেকে এভাবে কমপ্লিমেন্ট করতে আমার বেশ ভালো লাগে। তুমি তো করবা না, তোমার মনে তো হিংসে। তো যাই হোক, শুটে গিয়ে কিন্তু ইধার উধার হয়ে যাওয়াটা একদম নর্মাল বিষয়। সেখানে গিয়ে উনির বরকে হালকা করে পছন্দ করে নিতে আরও নর্মাল বিষয়। মানে সমস্ত কিছু জীবনে নর্মাল করে ফেলবা, তাহলে দেখবার কোনো চাপ হবে না। সব কিছু মানে আজকালকার জীবনে সব কিছু নর্মাল। আর এই নিত্য নর্মাল বিষয়গুলোর সাথে অ্যাডজাস্ট করতে না পারলে তুমি অত্যন্তম অ্যাবনর্মাল। হ্যাঁ, এটাই আমি জীবনের সাথে শিখেছি। তো এই শিক্ষাটা আমি তোমাদের এখন দিতে চলেছি। তো চলো সুন্দর করে চলে যাচ্ছি স্টেশনে, কারণ আমার শ্যুট আছে। আর শ্যুটের জন্য কিন্তু আমার যে ফটোগ্রাফার ছিল সে কিন্তু অলরেডি গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছিল, তার কারণেই কিন্তু উঠে পড়েছিলাম। যাই হোক, আমি তো আগে জানতামই না যে আমার ফটোগ্রাফার নাকি আমারই বয়সী, যাওয়ার পর জানতে পারলাম, বুঝতে পারো না। এইবারে বলতে হবে আমার বয়সটা কত, না কমেন্টে জানাতে হবে। হ্যাঁ। তো যাই হোক, সুন্দর করে চলে গেছিলাম খিদিরপুরেরই কোনো একটা বাড়িতে। না, এই সুন্দর জায়গাটার লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। তো আমি একবার ঘরের ভিতর, একবার ঘরের বাইরে, একবার গাছের মধ্যে, একবার পাতার ফাঁকে, একবার গাড়ির মধ্যে, তারপরে প্রিন্সেপ ঘাটে, সব জায়গায় চলে গেলাম পোজ দেওয়ার জন্য। মানে আমি যে কি বলবো, নিজেকে পাখি ছাড়া আমি কিছু বলতে পারছি না, কারণ এক ধার থেকে আরেক ধারে শুধু উড়েই বেড়েছি। চা খেয়ে নিলাম, কারণ যার পর দিয়ে মনটা কোন চা করছে। কি বলবো বলো, সুন্দর করে খেয়ে নিয়েছিলাম ফুচকা, আর তারপরে তো একটু ক্রাশও খেয়ে গেছিলাম। কি বলবো বলো, মানে ক্রাশ খাটে কিন্তু নিত্য নর্মাল একটা বিষয়। আরে ভাই, ক্রাশই তো খাচ্ছি, আমি কি অন্যের বরকে নিয়ে নিচ্ছি না। তো ক্রাশ খেলাম, বাড়ি এলাম, খেলাম দিলাম, আবার ভুলেও গেলাম, আবার পরের দিন নতুন ক্রাশ খাবো। এই তো জীবন। তারপর আমরা মিষ্টি ফল এলো, সাথে ছবি তুললাম, দিন কিন্তু বাড়ি যাওয়ার পালাতে চলে। টাটা।